হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আছি এখন এলিয়নের ভিতরে। সো এটা এলিয়ন 2012 মডেল। সো এটা কার সিলেকশন থেকে নেওয়া। কন্ট্রোল প্যানেলটা মানে অটো কন্ট্রোল প্যানেল। সো ভিউয়ার্স, গাড়িটা নিয়ে আপনাদের সাথে রিভিউ করব ভেবেছিলাম, কিন্তু করা হয়নি। এই গাড়িটার হচ্ছে গিয়ে প্রজেকশন হেডলাইট। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। হেডলাইটটা প্রজেকশন, এখানে হচ্ছে কি উডেন ইয়া দেওয়া আছে। ইনফ্যাক্ট ডোর খুললে এখানেও উডেন প্যানেল, আর নিচে এলিয়ন লেখা আছে। সো গাড়িটা আমরা বাহির থেকে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে দেখতে কেমন হয়। প্রজেকশন হেডলাইট গাড়িটার দেখুন ভিউয়ার্স। প্রজেকশন হেডলাইট দেওয়া আছে, আপনার হচ্ছে গিয়ে নিচে ফগ লাইট দেওয়া আছে, হোয়াইট ফগ লাইট। সো আর ব্যাকে হচ্ছে গিয়ে আপনার এলইডি লাইট দেওয়া আছে, বোঝা যাচ্ছে নাকি দেখুন ভিউয়ার্স, এলইডি লাইট দেওয়া আছে। সো এটা ব্ল্যাক কালারের এলিয়ন। ফুল গাড়িটা আপনাদেরকে একই হাতে দেখিয়ে দিচ্ছি। ব্ল্যাক কালারের এলিয়ন 2012 মডেল। এখানে একটু একটা ট্যামা খেয়েছে অ্যাক্সিডেন্ট। এটা গ্রেডটা হচ্ছে AIS গ্রেড, আবার অনেকে বলে A15 গ্রেড, যেটাই বলেন না কেন একই কথা। সো ভিউয়ার, গাড়িটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে টোটাল ভিউটা গাড়িটার। একটা টায়ারগুলো এখনো নতুন চলে আছে। পিছনে ভালো স্পেস, এলিয়নের পিছনে খুব ভালো একটা স্পেস, যেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, মানে তিনজন খুব আরামসে অনায়াসে বসা যায় এলিয়নের পিছনে। লেগ স্পেসও ভালোই আছে। এবং ইনফ্যাক্ট এখন আপনাদেরকে আমি একটু হেডলাইটটা দেখিয়ে দিই। গাড়িটার হেডলাইট কেমন। এটা পুশ স্টার্ট, কিন্তু এই যে দেখছেন পুশ স্টার্ট, এই যে হেডলাইট। এই যে দেখছেন প্রজেকশন হেডলাইট দেওয়া আছে গাড়িটাতে। এই আর কি ডিটেলস। গাড়িটা ফুয়েলে চলে এখনো, অকটেন। আর গাড়িটার টোটাল মিটার এখন পর্যন্ত গাড়িটা চলেছে মেবি আপনার টোটাল মিটারে কত চলেছে এখন আসলে বুঝতে পারছি না। আর এই প্যানেলটা হচ্ছে কি আপনার অপটিক্যাল মিটার। আর গাড়িটার টোটাল মিটার এখন পর্যন্ত গাড়িটা চলেছে মেবি আপনার টোটাল মিটারে কত চলেছে এখন আসলে বুঝতে পারছি না। আর এই প্যানেলটা হচ্ছে কি আপনার অপটিক্যাল মিটার, যেটাকে বলে, মানে স্টার্ট বন্ধ করলে বন্ধ হয়ে যায়। এই আর কি, মোটামুটি ফ্রেশ আছে গাড়িটা, পুরাই নতুনের মতো। এটা অকটেনে চলছে। এটা আমার বোনের গাড়ি। সো এখানে গিয়ারে পার্কিং, রিভার্স, নিউট্রাল, ড্রাইভিং এবং এক্সপোর্টস মোড আছে বি। যাই হোক, এখানে কাপ হোল্ডার আছে, এখানে সিগারেট হোল্ডার এবং ইয়া রাখার জায়গা আছে। এখানে প্রয়োজনীয় জিনিসপত্র রাখার জায়গা আছে। হিউজ বিশাল একটা ড্যাশবোর্ড আছে এখানে। এই যে দেখিয়ে দিচ্ছি, হিউজ কাগজপত্র আছে অনেক। ড্যাশবোর্ড, এখানে লাইটটা এই যে দেখিয়ে দিচ্ছি, ডোর লাইট। এখানে কি আছে, এই যে দেখুন গ্লাস আছে। ও, গ্লাসটা খুললে অটোমেটিক, গ্লাস খুললাম অটোমেটিক লাইট জ্বললো। গ্লাস লাগাই দিলাম, লাইট অফ হয়ে গেল। নাইস। এখানেও কি সেম? ইয়েস, আই গট ইট। সো ভিউয়ার্স, কেমন লাগছে বলবেন আমাকে। গাড়িটা মোটামুটি ভালো আছে, খুব ফ্রেশ কন্ডিশনে আছে। এটা কোনো বিক্রির জন্য না, এটা হচ্ছে কি আমার জাস্ট আমি একটা রিভিউ করছি, সেজন্য। দ্যাটস ইট টুডে ফর আজকের জন্য, এখানে শেষ। সো ভিউয়ার্স, দেখুন একটা মজার জিনিস দেখুন, এখন চলছে তো, এই যে আমি
সুইচটা স্টপ করে দিন, সব ওকে।